নৌকা দেখলেই ত্রাণের আশায় এভাবেই ছুটে আসছেন বানভাসী মানুষ। ত্রাণ নিতে গিয়ে শুরু হয়ে যায় হুড়োহুড়ি। বাড়ির সামনে উঁচু একটি স্থানে দুই নাতনিকে নিয়ে বিষণ্ণ মনে বসে আছেন ময়মনসিংহের ফুলপুর উপজেলার পূর্ব ছনধরা গ্রামের বৃদ্ধা রাবি আক্তার। 4 দিন ধরে তার বসতঘরে পানি, ডুবে আছে রান্নাঘর, টিউবওয়েল। এতে খাবার ও বিশুদ্ধ পানির জন্য কষ্ট করছে পরিবার। এখনো মেলেনি কোনো ত্রাণ। এমন ত্রাণ সংকটে অনেক বানভাসী মানুষ। ঘরের দুয়ারে পানি, শহীদ পানি, বইয়া থাই রাইতে ওলাহান সর্দি নাকি মরবো দেখে পানির থেকে আইন বই থাই। বন্ধের মধ্যে বাড়ি আমরা কিভাবে চলতেছি, কি খায় না খায়। একটা পরিবারের জন্য লঞ্চ বিরাইতেছে না, নৌকা বিরাইতেছে না। মানুষ বিকট কষ্টে আছে, এমন কষ্টে আছে যেটা বলা বাহুল্য, আপনি না দেখলে বুঝতে পারবেন না। মানুষের অনেকেই অনেক কিছু সহযোগিতা পাচ্ছে, কিন্তু আমরা কোনো সহযোগিতা পাচ্ছি না। কষ্টের বাবা, আমি আজ 4 দিন ধরে খাওয়া নাই, শরীরের অবস্থা দেখেন না। লোকজন আইসা মানে আমাদের যে খোঁজ খবর নিবে এরকম কোনো লোক আসে নাই ভাই এখন পর্যন্ত। অতিবৃষ্টি ও পাহাড়ি ঢলে প্লাবিত হয়েছে ময়মনসিংহের হালুয়াঘাট, ধোবাউড়া ও ফুলপুর উপজেলা। ভয়াবহ এই বন্যায় এখনো পানির নিচে বসতঘর, ফসলি জমি, মাছের ঘের। ময়মনসিংহের 3 উপজেলায় বন্যা পরিস্থিতি উন্নতি হলেও 6 দিন পরও পানিবন্দী প্রায় লাখো মানুষ। বন্যা কবলিত এলাকায় খাবারের পাশাপাশি বিশুদ্ধ পানির চরম সংকট দেখা দিয়েছে। এ অবস্থায় নৌকার ইঞ্জিনের শব্দ শুনলেই ত্রাণের আশায় ছুটে আসছেন মানুষ। বুক পানি ডিঙিয়ে কিংবা সাঁতরিয়ে সেখানে হুড়মুড়িয়ে ছোটেন অনেকে। 3 উপজেলাতেই প্রশাসনের পাশাপাশি ত্রাণ কার্যক্রম অব্যাহত রেখেছে সেনাবাহিনী, র্যাবসহ স্বেচ্ছাসেবীরা। তবে চাহিদার তুলনায় এই ত্রাণ খুবই অপ্রতুল। এতে ত্রাণের জন্য হাহাকার বন্যা দুর্গত এলাকাগুলোতে। পরিস্থিতি সামলাতে হিমশিম খাচ্ছেন স্বেচ্ছাসেবীরাও। যতটুকু আমরা চেয়েছিলাম কভার করতে, ত্রাণের স্বল্পতা থাকার কারণে ততগুলো আমরা কভার করতে পারতেছি না। এখানে আসার পর দেখি যে একেবারে টোটালি কোনো ত্রাণ আসে নাই, অনেক মানুষ কষ্টে আছে। আমরা যে ত্রাণ নিয়ে আসছি এটা সামান্য। যখন আমরা পৌঁছানোর পর সেখানে দেখা যায় যে এত মানুষ হয় যে তাদেরকে আমরা দিয়ে কুল পাই না। মানে হচ্ছে এক একজনের উপর এক একজন, মানে কাকে রেখে কাকে দিব এরকম একটা সিচুয়েশন হয়ে যায়। প্রশাসন বলছে পানিবন্দীদের কাছে ত্রাণ পৌঁছাতে সর্বোচ্চ চেষ্টা করছেন তারা। বেশিরভাগ মানুষই তো পানির কাছে আসছে, তো এটার কারণে আসলে যে চাহিদা আছে সেই তুলনায় আমরা বলবো যে যেটা দিতে পেরেছি এটা পর্যাপ্ত নয়। এখনও এই জন্য কার্যক্রম চলমান আছে। হয়তো ওই জায়গাতে নৌকাও যাচ্ছে না, আবার হেঁটেও যাওয়া যাচ্ছে না। এ ধরনের কিছু যাতায়াত সমস্যা থাকার কারণে কোনো পরিবার হয়তো আন্দাজ থাকতে পারে। জেলা ত্রাণ ও দুর্যোগ পুনর্বাসন কর্মকর্তা জানান, 3 উপজেলায় সরকারের পক্ষ থেকে এ পর্যন্ত 63 মেট্রিক টন চাল, 7 লক্ষ টাকা ও 2000 প্যাকেট শুকনো খাবার বিতরণ করা হয়েছে। ওবায়দুল হক, সময় সংবাদ, ময়মনসিংহ।